ভাই 500 টাকা নাকি ফ্রি দিচ্ছেন? 500 টাকায় হাসার আমাদের ফ্রিজ পৌঁছে দিচ্ছি 500 টাকা। আচ্ছা, এটা হচ্ছে ওয়ালটন সব থেকে ছোট সাইজের মধ্যে ইনভার্টার সাইজটার মধ্যে হয়। এটা হচ্ছে 282 লিটার এটা এবং এটা উপরে ডিপ হবে, উপরে কিন্তু ডিপ হবে, এবং নিচে নরমাল হবে। এটা ফ্রিজটা ছোট হলে কিন্তু ডিপের কিন্তু একদম পুরো ব্র্যান্ড নিউ এই গ্রেডের প্রোডাক্ট ইনশাআল্লাহ। আচ্ছা, আমাদের ভিউয়ার্স কিন্তু ভাই ভিডিও কল দেখে দেখে নেবে ইনশাআল্লাহ অবশ্যই, এবং প্রোডাক্ট দেখে তারপর তারা পেমেন্ট করবে, ক্যাশ অন ডেলিভারি হবে ইনশাআল্লাহ। এই যে 500 টাকার যে অফার, এটা কি প্রত্যেকটা ফ্রিজের ক্ষেত্রে? প্রত্যেকটা ফ্রিজের ক্ষেত্রে ঢাকার বাইরে 500 টাকা কুরিয়ার সার্ভিসের অ্যাডভান্স করে আমরা ফ্রিজটা পাঠিয়ে দেবো। আচ্ছা, এবং কুরিয়াতে যাওয়ার পথে যদি কোনো ধরনের ড্যামেজ হয় সেক্ষেত্রে সম্পূর্ণ দায়ভার আমাদের। দেখাবো আপনার এটা হলো 213 লিটার, এটা মডেল হচ্ছে 2A3 GDL এটার মডেল। এটার মধ্যে 3-4টা মডেল অ্যাভেলেবল আছে আমার কাছে। এটা হচ্ছে আপনার কম্প্রেসর গ্যারান্টি 12 বছর, পার্টসের গ্যারান্টি 4 বছর এবং 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম জিএইচপি ইলেকট্রনিক্সে, এবং এইখান থেকে কিন্তু আপনারা ওয়ালটন ফ্রিজ কিনতে পারবেন 20% ডিসকাউন্ট, এবং মাত্র 500 টাকা দিলেই কিন্তু ফ্রিজ পৌঁছে যাবে আপনার বাড়ি। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ হেল্প করবে জিএইচপি ইলেকট্রনিক্সের ওনার মোহাম্মদ নাইম ভাই। আসসালামু আলাইকুম। আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ভাই 500 টাকা নাকি ফ্রিজ দিচ্ছেন? 500 টাকায় হাসার আমাদের ফ্রিজ পৌঁছে দিচ্ছি 500 টাকা। আচ্ছা দেখেন ভিউয়ার্স, মাত্র 500 টাকায় কিন্তু আপনাদের বাড়িতে ফ্রিজ আপনারা নিতে পারতেছেন। তো ভাই প্রথমে আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দেন। শপের অ্যাড্রেসটা হচ্ছে ধলপুর রোড, ইসলামিয়া জেনারেল হসপিটাল অপোজিটে নাসির টাওয়ার। নাসির টাওয়ার। আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং ভিডিওর স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। প্রথমে ভাই কোনটা দিয়ে শুরু করবেন? প্রথম শুরু করবো ওয়ালটনের ছোট সাইজটা দিয়ে। ওকে, 132 লিটার গ্রোস ভলিউম। আচ্ছা, সম্পূর্ণ গ্লাস ডোর। গ্লাস ডোর হবে এটা। 5 স্টার রেটিং আছে, প্লাস্টিকটা বিএসটা অনুমোদিত, এবং 5 স্টার রেটিং হওয়ার কারণে আপনার বিদ্যুৎ বিল খুব কম আসবে। এটা আচ্ছা, এটার ভিতরে উপরে ডিপ হবে, এটা কিন্তু উপরে ডিপ হবে এবং নিচে নরমাল হবে। এটা নিচে কিন্তু এটা নরমাল হবে দেখেন, এবং খাবার কিন্তু কোনো দুর্গন্ধ হবে না, প্লাস্টিকের কোনো কেমিক্যালের গন্ধ নেই, এবং আমাদের প্রত্যেকটা ফ্রিজে ফুল ফ্রেশ থাকবে, কোনো দাগটা হলুদের কোনো ছিটা ফোটা কিছু থাকবে না। আচ্ছা দেখেন একেবারে কিন্তু ফ্রেশ, এবং প্রত্যেকটা ফ্রিজের মধ্যে 300টা কালার অ্যাভেলেবল হবে। আচ্ছা, এবং এটার মডেলটা হচ্ছে 1B6 GDL। এটা এমআরপি হচ্ছে 25,990 টাকা, 20% ডিসকাউন্ট দিচ্ছি 20,800 টাকা। 20,800 টাকায় কিন্তু এই ফ্রিজটা আপনারা কিনতে পারবেন। 20,800 টাকা, 500 টাকা ডেলিভারি চার্জ দিলে বাংলাদেশের যে প্রান্তে সুন্দরবন প্রেসারের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে। আচ্ছা ঠিক আছে, এরপর আমাদের কি দেখাবো? এরপর দেখাবো 50-50 মধ্যে। 50-50 হবে কিন্তু এটা মডেলটা হচ্ছে 1F3 GDL মডেল। এটার মধ্যে কয়েকটা কালার অ্যাভেলেবল হবে। এটা উপরে ডিপ হবে, উপরে কিন্তু ডিপ হবে দেখেন। আচ্ছা, নিচে নরমাল হবে। নরমাল হবে, নিচে দুটো ইয়া দেওয়া আছে, এখানে শুধু ট্রে দেওয়া আছে, গ্যারান্টি কার্ড থাকবে, আইস ট্রে থাকবে, 3টা পকেট থাকবে, সাইডে পকেট থাকবে এখানে কিন্তু। এটার মধ্যেও কয়েকটা কালার অ্যাভেলেবল আছে। এটা সম্পূর্ণ গ্লাস ডোর, আর গ্লাস ডোরের সুবিধা হচ্ছে কোনো মরিচা ধরবে না, ভাঙবে না, কোনো ধরনের স্কেচ করবে না, কোনো ধুলোর ছিটে পড়া কিছু থাকবে না। আচ্ছা ঠিক এবং আছে, এটা মডেল হচ্ছে 1F3। এটা এমআরপিটা হচ্ছে 30,990 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 24,800 টাকা। 24,800 টাকা ওয়ালটন, 24,800 টাকা। আচ্ছা ভাই, এগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন? এটা গ্যারান্টি হচ্ছে আপনার কম্প্রেসর গ্যারান্টি 12 বছর, পার্টসের গ্যারান্টি 4 বছর এবং 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। 1 বছর পর্যন্ত হোম সার্ভিস সম্পূর্ণ ফ্রি, 1 বছর পর 300 টাকা কনভেন্সি লাগবে। আর বাংলাদেশের যে প্রান্ত থেকে আমরা এখান থেকে ফ্রিজ কিনো তার ঘরে সার্ভিস চলে যাবে। আচ্ছা ঠিক আছে, এরপর কি দেখাবেন? এরপর দেখাবো আপনার এটা হলো 213 লিটার। এটা মডেল হচ্ছে 2A3 GDL এটার মডেল। এটার মধ্যে 3-4টা মডেল অ্যাভেলেবল আছে আমার কাছে, কালার অ্যাভেলেবল আছে। এটা কিন্তু 100% কপার কন্ডেন্সার, 100% কপার কন্ডেন্সার। এবং এটার উপরে ডিপ হবে, উপরে কিন্তু ডিপ হবে, নিচে হবে নরমাল। এটা নিচে দিয়ে কিন্তু নরমাল হবে এটা। এবং আচ্ছা সরি, উপরে ডিপ হবে, নিচে নরমাল, এবং প্রত্যেকটা ফ্রিজে আপনার 50-50 এটা এই ফ্রিজটা 50-50। হ্যাঁ, আচ্ছা এটা কত লিটার হবে? এটা লিটার হলো 213 লিটার। এটা 213 লিটার, এবং এটা মডেল হচ্ছে 2A3 GDL। এটা এমআরপি হচ্ছে 34,790 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি 27,850 টাকা। 27,850। আচ্ছা এরপর আমাদের কি দেখাবেন? এরপর দেখাবো আপনার একটু বড়র মধ্যে, এটাও 50-50। এটা হচ্ছে 307 লিটার। এটা 307 লিটার গ্লাস ডোর, এবং এটার মধ্যে কয়েকটা কালার অ্যাভেলেবল আছে। এটা উপরে ডিপ হবে, এটা কিন্তু উপরে ডিপ হবে এটা কিন্তু ছোটর মধ্যে মনে হয় ডিপটা অনেক বড়, অনেক বড়, অনেক বড়, অনেক বড় যাচ্ছে। এবং এটা হচ্ছে নরমালটা, এটা কিন্তু নরমাল হবে দেখেন। এবং আমাদের কিন্তু যে ফ্রিজে প্রত্যেকটা যে গ্যারান্টি কার্ড দেওয়া থাকে, এটার মধ্যে যে গ্যারান্টি কার্ডের একটা যে ব্যাপারটা, এটা আমি দেখা দিই এটা দর্শকদের উদ্দেশ্যে। এটা কিন্তু আপনার গ্যারান্টিটা হচ্ছে 12 বছর কম্প্রেসর, সেকেন্ডে 4 বছর এবং 5 বছর ওয়ারেন্টি আছে। এবং কিন্তু ওয়ালটন একমাত্র কোম্পানি যেটা 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে। রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে ওয়ালটন একমাত্র। আচ্ছা 1 বছরের মধ্যে যদি কোনো ধরনের বড় ধরনের সমস্যা হয় ফ্রিজ, আমরা সেই ক্ষেত্রে ফ্রিজটা চেঞ্জ করে দিই, একবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি করে দিই। এটার মডেলটা হচ্ছে 3X7GD XX। এটা এমআরপিটা হচ্ছে 42,090 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি 33,700 টাকা। 33,700 টাকা। কিন্তু এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার অ্যাভেলেবল আছে। আচ্ছা প্রত্যেকটা ফ্রিজে কিন্তু কালার অ্যাভেলেবল আছে। আর আমাদের স্ক্রিনে বা ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে, এটার মধ্যে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে। যদি কেউ আমাদের শোরুমে না আসতে পারে, তারা আমাদের ভিডিও কলে বা কোনো ধরনের ছবি চেয়ে আমরা দিতে পারবো, এবং তাকে রেট সহ দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, এরপর কি দেখাবো? এটাও দেখাবো 307 এর মধ্যে, এটা নতুন মডেল আসছে এটা। এটা আপনার কালারটা কিন্তু অসাধারণ কালার দেখেন একেবারে, খুব সুন্দর একটা কালার, এবং এটা ডিপের মধ্যে পকেট আছে, নতুন ডিপে কিন্তু এর পকেট আছে, এটা নরমাল হবে নিচে, নরমাল হবে কিন্তু এটা নিচে দেখেন। আচ্ছা 50-50 হবে ফ্রিজটা। এটা 307 লিটার, এটা 307 লিটার একটা 7 ফ্রিজ। লিটার। এটা মডেল হচ্ছে 3X7 GDL। এটার এমআরপিটা হচ্ছে 42,590 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি 34,100 টাকা। 34,100 টাকা। আচ্ছা ভাই, এই যে 500 টাকার যে অফার, এটা কি প্রত্যেকটা ফ্রিজের ক্ষেত্রে? প্রত্যেকটা ফ্রিজের ক্ষেত্রে ঢাকার বাইরে 500 টাকা কুরিয়ার সার্ভিসের অ্যাডভান্স করে আমরা ফ্রিজটা পাঠিয়ে দেবো। আচ্ছা, এবং কুরিয়াতে যাওয়ার পথে যদি কোনো ধরনের ড্যামেজ হয় সেক্ষেত্রে সম্পূর্ণ দায়ভার আমাদের, কাস্টমারের টেনশনের কিছু নেই ইনশাআল্লাহ। ওকে, এরপর কি দেখাবো? এরপর দেখাবো আপনার 3D8। এটা হলো 4060, এটা ফ্রস্ট ফ্রিজ। এটার ভিতরে বরফ হবে, হালকা বরফ, তুষার বরফ হবে। এটা উপরে ডিপ হবে, এটা উপরে ডিপটা খুব বড়। আচ্ছা, ডিপটা কিন্তু অনেক বড় দেখেন এখানে। এটা নরমালটা নিচে দিয়ে কিন্তু নরমাল হবে দেখেন। আচ্ছা, সাইডে খুব 4টা পকেট দেওয়া আছে, 4টা পকেট আছে নরমাল দেখেন এখানে। এবং এটার মধ্যে কয়েকটা কালার अवेलेबल। এটা লিটারটা হচ্ছে 348 লিটার। এটা 348 লিটার একটা এটা মডেল হচ্ছে 3D8 GDXX। এটা আমার পিন হচ্ছে 46,190 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি 37,000 টাকা। 37,000 টাকায় কিন্তু এই ফ্রিজটা ভাইদের কাছে আপনারা কিনতে পারবেন। এরপর আমাদের কি কালেকশন? এরপর দেখাবো ওয়ালটনের সবথেকে বড় একটা বিগ সাইজের মধ্যে। এটা হচ্ছে 380 লিটার। 380 লিটার। এটার মধ্যে কয়েকটা কালার अवेलेबल আছে। এটা ওয়ালটনের সবথেকে বড়, সবথেকে বড় উপরে ডিপ, এবং এটা ওয়ালটনের সবথেকে বড় নরমাল, বিশাল বড় ডিপ। এই যে নরমালটা দেখেন, এত বড় বড় দেখেন। ফ্রিজটা খুব বড়, খুব বড় বেশি তারা কিন্তু হ্যাঁ ফ্রিজটা দেখতে পারে। আচ্ছা, এবং এটার মধ্যে কালার अवेलेबल আছে। এটা মডেলটা হচ্ছে 3F5 GDXX ইনভার্টার। এটা ইনভার্টার টেকনোলজি হওয়ার কারণে কিন্তু এটা বিদ্যুৎ বিল সাশ্রয়ী। এটা মাসে 90 থেকে 100 টাকা বিদ্যুৎ বিল আসে, মাত্র 90 থেকে 100 টাকা। দেখেন মাত্র 90 থেকে 100 টাকা কিন্তু একটা ফ্রিজে বিল দিয়ে। এবং কিন্তু 100% কপার কন্ডেন্সার। আপনার এটা এমআরপিটা হচ্ছে 48,490 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি 38,800 টাকা। আমরা এটা 38,800 টাকায় কিন্তু এই ফ্রিজটা ভাইদের কাছে আপনারা কিনতে পারবেন। আচ্ছা, এরপর আমাদের এই ফ্রিজটার মধ্যে একটু আপডেট মডেল আসছে। এটা মোটাও আপনার 380 লিটার, জাস্ট একটু নতুন আপডেট ভার্সন মডেলটা এটা। হ্যাঁ, এটা মডেল হচ্ছে 3F5 GDEH। এটার এমআরপিটা হচ্ছে 49,490 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি 39,600 টাকা ডিসকাউন্ট। 40,600। এটার ভিতরটা সেম, একটু দেখাই দিই দর্শকদের উদ্দেশ্যে। আমরা দেখাই, এই যে উপরে কিন্তু এটা ডিপ হবে, উপরে ডিপ, নিচে নরমাল হবে। ডিপ হবে। ফ্রিজ কিন্তু যে আপনি ফলো করতেছেন, প্রত্যেকটা ফ্রিজ কিন্তু আমাদের পুরো ফুল ফ্রেশ, একটা কিন্তু কোনো দাগটা কিছু না একটা ফ্রিজের মধ্যে। আচ্ছা, একদম পুরো ব্র্যান্ড নিউ এই গ্রেডের প্রোডাক্ট ইনশাআল্লাহ। আচ্ছা, আমাদের ভিউয়ার্স কিন্তু ভাই ভিডিও কল দেখে দেখে নেবে ইনশাআল্লাহ, অবশ্যই। এবং প্রোডাক্ট দেখে তারপর তারা পেমেন্ট করবে, ক্যাশ অন ডেলিভারি হবে ইনশাআল্লাহ। ওকে, তারপর দেখাবো 348 এর মধ্যে নতুন একটা কালার আছে। এটা 348 লিটার। এটা মডেল হচ্ছে 3D8 GDL। এটা ডিপটাও বড়, নরমালটাও মোটামুটি বড় একটা। আমি কিন্তু যা দেখাচ্ছি এগুলো সব ফ্রোস্ট, এগুলো বরফ হবে। এগুলো কিন্তু বরফ হবে। হ্যাঁ, বরফ হবে এগুলো, নন ফ্রোস্ট দেখাবো ইনশাআল্লাহ। আচ্ছা, এটা কিন্তু উপরে ডিপ, নিচে নরমাল নিচে হবে কিন্তু নরমাল এটা। আচ্ছা, এটা কত লিটার হবে? এটা 348 লিটার। 348। হ্যাঁ, এটা এমআরপিটা হচ্ছে 46,990 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে 37,600 টাকা। 37,600 টাকা। সবগুলো ফ্রিজে কিন্তু কালার अवेलेबल আছে। কালার अवेलेबल আছে, এবং আমাদের যে ডিসকাউন্টে প্রত্যেকটা ফ্রিজে মোটামুটি 8 থেকে 7,000 টাকার মধ্যে ডিসকাউন্ট হয়ে যাচ্ছে প্রত্যেকটা ফ্রিজে। আচ্ছা, এখন দেখো আমরা নন ফ্রস্টের মধ্যে একটু মিরর টাইপের এরকম একটা ফ্রিজ ঘরে থাকলে আসলে কোনো আয়নার দরকার হবে না ভাই, ড্রেসিং টেবিল লাগতেছে না ফ্রিজ থেকে। দেখেন আমারে কিন্তু দেখা যাচ্ছে ফ্রিজের ভিতরে। এটা নন ফ্রস্ট। এটা নন ফ্রস্ট একটু বড় আপডেট মডেল আছে। এটা মডেল হচ্ছে 4CO GDL ইনভার্টার এটা। এবং এটা হচ্ছে 430 লিটার। এটা 430 লিটার। এটা ডিপটাও খুব বড়, নরমালটা খুব বড়। এটা অনেক বড় ফ্রিজ। উপরে ডিপ হবে, এটা মানে এটা কিন্তু বরফ পড়বে না, এটা কোনো বড় হবে না, শুধু খাবারগুলো যেটা রাখবে শুধু খাবারগুলো বড় হবে। আচ্ছা, দেখেন এটা কিন্তু ডিপটাও খুব বড়। এটা কিন্তু নরমাল হবে নিচে। হ্যাঁ, এবং আপনারা কিন্তু উপর এই পকেটগুলো কিন্তু খুব সুন্দর, এগুলোতেও খুব ভালোভাবে ইউজ করতে পারবে। এগুলো কতগুলো পকেট দেওয়া আছে এগুলো দেখেন, এই যে উপরে পকেট দেওয়া আছে, কিন্তু টিভি পকেট দেওয়া আছে। আচ্ছা, তো এইটার প্রাইসটা কত রাখছেন? এটার কোম্পানি প্রাইসটা হচ্ছে আপনার 59,990 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে 48,000 টাকা। 48,000 টাকা। এটা কিন্তু মোটামুটি 12,000 টাকা ডিসকাউন্ট হয়ে গেছে ফ্রিজটা। 12,000 টাকা 12,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে। এই ডিসকাউন্ট দেখাতে দেখাতে মোটামুটি 18 থেকে 20,000 টাকা ডিসকাউন্ট অলরেডি ফ্রিজ দেখাবো ইনশাআল্লাহ। আচ্ছা, এরপর দেখাবো এটা থেকে এক সাইজ ছোট। এটা হচ্ছে 386 লিটার। হ্যাঁ, এটা হলো কি আপনার 3A6 মডেল। এটা ইনভার্টার টেকনোলজি। এটা ব্ল্যাক কালার হয়, এবং এটার মধ্যে একটা কালার अवेलेबल আছে, ওটা আমার কাছে আছে, দেওয়া যাবে। এটা উপরে ডিপ হবে। এটা উপরে কিন্তু ডিপ, এটা কিন্তু নন ফ্রস্ট হবে, নিচে নরমাল হবে এটা। আচ্ছা, এটা কিন্তু নিচের দিকে নরমাল হবে। এইখানে কি লাইট দেওয়া আছে নাকি ভাই? হ্যাঁ, এটাও লাইট দেওয়া আছে এখানে। এবং যাদের একটু ঠান্ডা বেশি দরকার তারা এই চেম্বারটা খুব ভালোভাবে ইউজ করতে পারবে। এইটা কিন্তু কুলিংটা বেশি, এবং কিন্তু আপনারা দুইটা কিন্তু আলাদাভাবে কন্ট্রোল করতে পারবে। এই দেখেন, উপরে ডিপ কন্ট্রোল আলাদা, নরমাল কন্ট্রোল আলাদা আলাদা হবে এটা কিন্তু। আচ্ছা, এইটার প্রাইসটা কত? এটার কোম্পানি প্রাইসটা হচ্ছে 57,990 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে 46,400 টাকা অনলি। এটা 46,400 টাকা কিন্তু 46,400 এই ফ্রিজটা আপনারা কিনতে পারতেছেন। আচ্ছা, এরপর এরপর দেখাবো দুই ডাবল পার্টের মধ্যে।
যারা একটু বড় ফ্রিজ নিতে যাচ্ছে নন ফ্রস্টের মধ্যে, এটা হচ্ছে এটা কিন্তু ডাবল ডোর 63 লিটার ডাবল ডোর 563 লিটার। হ্যাঁ সেটটা। এটা একটা কালার হয় ফুল ব্ল্যাক কালার, এই পার্টটা সম্পূর্ণ ডিপ হবে, এই পার্টটা সম্পূর্ণ কিন্তু ডিপ হবে এবং এই পার্টটা সম্পূর্ণ নরমাল হবে, পার্টটা সম্পূর্ণ নরমাল হবে। মানে এই পার্টগুলো, হ্যাঁ এই পার্টগুলো আপনি নরমাল হিসেবে ইউজ করতে পারবে, এই পার্টগুলো আপনি ডিপ হিসেবে ইউজ করতে পারবে। মানে এইটা হবে নরমাল, হ্যাঁ এটা সম্পূর্ণ নরমাল, এই পাশে হবে এটা সম্পূর্ণ ডিপ। আচ্ছা দেখেন এটা কিন্তু সম্পূর্ণ নন ফ্রস্ট, কোনো ধরনের বরফ হবে না, এটা কোনো বরফ পড়বে না কিন্তু এটাতে। এটা কিন্তু মানে ডাবল ডোর হবে, ডাবল ডোর, হ্যাঁ দুই পার্টের মধ্যে দরজা হবে এটা। এই দেখেন এটার মডেলটা হচ্ছে 583 GDL, এটা এমআরপিটা হচ্ছে 87,490 টাকা, আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি 70,000 টাকা অনলি। 70,000 টাকা। এই বড় ফ্রিজের ক্ষেত্রে কিন্তু 500 টাকা অনলি ডেলিভারি চার্জ দিলে আমরা কিন্তু ফ্রিজটা ঢাকার বাইরে পৌঁছে দিব। দেখেন তার মানে এত বড় ফ্রিজে মাত্র 500 টাকা দিয়ে পৌঁছে দিচ্ছেন। আচ্ছা তারপর দেখাবো এটা থেকে একটু আপডেট মডেল, এটা ডিজিটাল ডিসপ্লে আছে এটার মধ্যে, এই জাস্ট এতটুকু আপডেট করছে এটা। এটাও আপনার এক পাশ সম্পূর্ণ ডিপ, এই পাশটা সম্পূর্ণ ডিপ হবে কিন্তু, এবং এই পাশটা সম্পূর্ণ নরমাল হবে, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ নরমাল হবে। অনেক জায়গায় কিন্তু এখানে অনেক কিছু আপনারা রাখতে পারবেন। দুই পাশে কিন্তু পকেট দেওয়া, হ্যাঁ দুই পাশে পকেট, নরমাল ডিপ দুই পাশে, এবং কোনো বরফ হবে না ভিতরে, যে খাবারগুলো রাখবে খাবারগুলো বরফ হবে। আচ্ছা তো এইটা কত লিটার? এটার 563 লিটার, এটা শুধু একটু ডিজিটাল ডিসপ্লের জন্য দামটা একটু বেশি। এটা কোম্পানি প্রাইসটা হচ্ছে 92,490 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 74,000 টাকা অনলি। এটা 74,000 টাকায় কিন্তু এই ফ্রিজটা কিনতে পারতেছেন আপনারা। আচ্ছা এরপর আমাদের এরপর দেখাবো ওয়ালটনের সব থেকে বিগ সাইজ আর কি, 619 লিটার, চাহিদা ফুল একটা প্রোডাক্ট আর কি। এটা কিন্তু টাচ সিস্টেম খুব সুন্দর করে টাচ হবে কিন্তু, এবং এটার মধ্যে স্মার্ট কেয়ার আছে, আপনার মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন, মোবাইল দিয়ে কন্ট্রোল করে যায়। এবং হ্যাঁ এখানে যে ধরবে এখান দিয়ে, এখানে কিন্তু সম্পূর্ণ লাইট জ্বলবে এখান দিয়ে, ওইখানে লাইটিং হবে, লাইটিং জ্বলবে, লাইটিং হবে কিন্তু। এবং আপনার এই ফ্রিজটাও সম্পূর্ণ আপনার ডিপ হবে এই পার্টটা, এই দেখেন এই পার্টটা সম্পূর্ণ ডিপ, এবং এই পার্টটা সম্পূর্ণ নরমাল হবে, সম্পূর্ণ নরমাল হবে, এবং আয়নাজর থাকার কারণে কিন্তু খাবারের কোনো দুর্গন্ধ হবে না। এই যে দেখেন, ও আচ্ছা আচ্ছা এটা আপডেট টেকনোলজি। হ্যাঁ আয়নাজর থাকার কারণে খাবারের কোনো দুর্গন্ধ হবে না, এবং কিন্তু সাইডের পকেটগুলো কিন্তু ডিপ এবং নরমাল হিসেবে ইউজ করতে পারবে। এবং এটা যখন লাইন দেওয়া হয়, এটা যে কি সুন্দর দেখার ভিতরে, মানে এত সুন্দর লাইটিং করার ভিতরে, এই যে উপরে কিন্তু এলইডি লাইট, হ্যাঁ লাইট আছে, এবং সাইডেও খুব লাইট দেওয়া আছে, এগুলো সাইডেও লাইট, সাইডেও লাইট আছে, মানে লাইন দিলে খুব আপডেট হবে। হ্যাঁ ওয়ালটন সবথেকে আপডেট প্রোডাক্ট আছে, সবচেয়ে আপডেট ফ্রিজ ওয়ালটনের ভিতরে যতগুলো ফ্রিজ দেখতে চার পার্টের মতো, কিন্তু আসলে এটা দেখতে কিন্তু চার পার্টের মতো লাগতেছে, এটা কিন্তু দুই পার্টের ফ্রিজ আসলে। আচ্ছা এটার প্রাইসটা কত? এটা কোম্পানি প্রাইসটা হচ্ছে 1,07,990 টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 97,200 টাকা অনলি। 97,200 টাকা। এটা এখন আপনার ভিডিও দেখে যারা ফোন দিবে তাদের জন্য আরো ডিসকাউন্ট আছে। তো ভিউয়ার্স এরপরে কিন্তু আমরা চলে আসলাম জিএসপি ইলেকট্রনিক্সের 2 তলাতে। তো এটা কিন্তু ভাইদের টোটালি 5 তলা একটা শপ, আপনারা কিন্তু ভিজিট করতে পারেন। তো এখন আমাদের কি কালেকশন দেখাতে পারেন? দেখাবো নতুন একটা কালেকশন আসছে আমাদের, নতুন এটা হলো 223 লিটার, এটা 223 লিটার ফ্রিজ, 2B3 GDL, এটা ওকে এটার উপরে ডিপ হবে, এবং উপরে কিন্তু এটা ডিপ হবে, নিচে নরমাল হবে, এবং এটা কিন্তু ডিপও লাইট ও হবে, ডিপে লাইট দেওয়া আছে কিন্তু এখানে দেখেন, নরমাল লাইট দেওয়া আছে। এটা নরমালি কিন্তু লাইট দেওয়া থাকবে, ডিপেও কিন্তু লাইট দেওয়া থাকবে, এটা এটা দেখেন। কিন্তু আপনার একটা এক্সট্রা কুলিং আছে এখান থেকে, মানে দরজাটা কুলিংটা ধরে রাখতে পারে খুব ভালো হবে এটা। আচ্ছা দেখেন, এবং অনেক ভিডিওতে দেখবি কাস্টমার এক্সট্রা কুলিং দেয়, দরজার কোনো কুলিং দেওয়ার সিস্টেম নেই, দরজা হলে জাস্ট কুলিংটা ধরে রাখবে খুব ভালো মতো, ধরে রাখবে ঠিক মতো এটা। এবং এটার মধ্যে কয়েকটা কালার अवेलेबल আছে। ওরে এটা ভাই, হচ্ছে 223 লিটার, ফুলটা দেখেন, এটা মনে হয় বাস্তবে ফুলের মনে হচ্ছে কিন্তু। 223 লিটার, এটার কোম্পানি প্রাইসটা হচ্ছে 35,990 টাকা, আমরা এটা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 28,800 টাকা। 28,800 টাকায় কিন্তু ফ্রিজটা কিনতে পারতেছেন আপনারা। আচ্ছা এরপর আমাদের কি এরপর দেখাবো আমাদের যেটা নিচে ডিপ এবং উপরে নরমাল হবে, যেটা একটু মানে নিচে ডিপের চাহিদা অনেকে কিন্তু গ্রামে ফ্রিজগুলো নিতে চায়, এটা হচ্ছে নিচে ডিপ, নিচে কিন্তু ডিপ হবে, এটা দেখেন আছে, এই যে চাইলে আমরা প্রত্যেকটা ডিপ থাকবে, খুলেও ইউজ করতে পারবে এগুলো। হ্যাঁ আচ্ছা দেখেন, এবং উপরে নরমাল হবে, উপরে কিন্তু নরমাল হবে, নিচে হবে ডিপ, নিচে ডিপ হবে। আচ্ছা এগুলো দেখেন, এই যে নরমালটার উপরে এই জিনিসটা দেখতে অনেক সুন্দর লাগে, দেখেন লাইটটা এত সুন্দর করছে এটা দেখেন। আচ্ছা সাইডে পকেট দেওয়া আছে এটারও, ওকে সাইডে পকেট দেওয়া থাকবে এখানে, এবং ডয়ার খুলেও তো ইউজ করতে পারবে। এটা মোটামুটি কিন্তু 5টা ডয়ার, 5টা ডয়ার থাকবে, ছোট একটা আইস ডয়ার সহ টোটাল 5টা ডয়ার আছে, 5টা ডয়ার কিন্তু এখানে। এটা মডেল হচ্ছে 28 GDL এটা, এবং এটার এমআরপিটা, এটার লিটারটা হচ্ছে 218 লিটার, 218 এটা লিটার 5 স্টার রেটিং। এটার এমআরপি রেটটা হচ্ছে 38,200, এটা এমআরপি হচ্ছে 38,290 টাকা, এটা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 30,600 টাকা। 30,600 টাকা, 30,600 টাকা, এটা মানে 28 8,000 টাকার উপর ডিসকাউন্ট নাকি? ডিসকাউন্ট হচ্ছে। দেখেন 8,000 টাকা ডিসকাউন্ট পেয়েছেন এই ফ্রিজে আপনারা, প্রত্যেকটা ফ্রিজে কিন্তু অনেক ডিসকাউন্ট থাকে, ডিসকাউন্ট হয়ে যাচ্ছে, 20% ডিসকাউন্ট মোটামুটি ভালো ডিসকাউন্ট হয়ে যাচ্ছে। ওকে এরপর যারা ইনভার্টার সিস্টেম নিতে যাচ্ছে ছোটর মধ্যে, এটা হচ্ছে ওয়ালটন সবথেকে ছোট সাইজের মধ্যে, ইনভার্টার এই সাইজটার মধ্যে হয়, এটা হচ্ছে 282 লিটার, এটা 282 লিটার এটা, এবং এটা উপরে ডিপ হবে, উপরে কিন্তু ডিপ হবে, এবং নিচে নরমাল হবে। এটা ফ্রিজটা ছোট হলে কিন্তু ডিপের কিন্তু গভীরতাটা অনেক কিন্তু মানে ডিপটা কিন্তু অনেক বড়, অনেক কিছু এখানে রাখা যাবে, আর নিচেরটা কিন্তু নরমাল হবে এটা। আচ্ছা এবং এর মধ্যে কয়েকটা কালার अवेलेबल আছে, এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি হবে কিন্তু ছোটর ভিতরে, সেবার কারণে ছোটর মধ্যে 282 লিটার, এটা কোম্পানি প্রাইসটা হচ্ছে 40,390 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি। এটা এমআরপি হচ্ছে 40,390 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি 32,300 টাকা। 32,300 টাকায় এটা মোটামুটি আপনার 8,000 টাকার মতো ডিসকাউন্ট হয়ে যাচ্ছে, 8,000 টাকা ডিসকাউন্ট থাকবে কিন্তু এই ফ্রিজে।
প্রত্যেকটা ফ্রিজে 7 থেকে 8,000 টাকার মতো ডিসকাউন্ট হয়ে যাচ্ছে। এরপর দেখাবো এটা হলো 4060 এটা ডিপটা উপরে নরমালটা নিচে, এটাও ইনভার্টার টেকনোলজি, এটাও কিন্তু ইনভার্টার টেকনোলজি হবে, কপার কন্ডেন্সার এটা। আচ্ছা, এবং এটা উপরে ডিপ হবে, উপরে কিন্তু ডিপ হবে, ডিপে পকেট দেওয়া আছে, এটা নরমাল, এটা নিচে দিয়ে কিন্তু এটা নরমাল হবে, এবং নরমাল পকেট খুব সুন্দর, এটা টিন টাইপের পকেটটা কিন্তু মানে শেপটা কিন্তু অনেক সুন্দর এটা। এটা মডেল হচ্ছে 2N5 GDEL এটা। এটার এমআরপিটা হচ্ছে 42,490 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, এটা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা 34,000 টাকা। 34,000 টাকা, হ্যাঁ, এটা মোটামুটি 8,000 টাকার মতো ডিসকাউন্ট হয়। 8,000 টাকা কিন্তু এইটা তো ডিসকাউন্ট থাকবে, দেখেন প্রত্যেকটা ফ্রিজে কিন্তু অনেক ডিসকাউন্ট থাকবে। 50-50 এর মধ্যে একটু মোটামুটি একটু ছোটর মধ্যে 50-50 এটা। এটা হচ্ছে 250 লিটার, এটা 250 লিটার, এটা উপরে ডিপ হবে। আচ্ছা, এই দেখেন এটা কিন্তু উপরে ডিপ হবে, এটা নিচে নরমাল, নিচে কিন্তু নরমাল হবে, দেখেন এটা নরমাল অনেক সুন্দর লাগতেছে। আর এটার প্রাইসটা কত রাখতেছে? এটার কোম্পানি প্রাইসটা হচ্ছে আপনার 39,490 টাকা। আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি, এটা অনলি 31,600 টাকা অনলি। 31,600 টাকা। 600। আচ্ছা, এটা হচ্ছে 250 লিটারের মধ্যে একটা নতুন মডেল আসছে, এটা কালারটা খুব নতুন, পুরাই নতুন কালার, একেবারে আনকমন একটা কালার। এটা খুব গ্রিন কালারের মধ্যে, গ্রিন কালার, উপরে ডিপ হবে, উপরে কিন্তু এটা ডিপ হবে, এটা নিচে নরমাল হবে, নিচে হবে এটা নরমাল, দেখেন। আচ্ছা, এই কালারটা মানে এত সুন্দর লাগতেছে, আমি একটু দেখাই ভিউয়ার্স, দেখেন কালারটা কত সুন্দর লাগতেছে, গ্রিন কালার একটা ফ্রিজ। তো এটার প্রাইসটা কত রাখতেছে? এটা কোম্পানি প্রাইসটা হচ্ছে 39,990 টাকা। আচ্ছা, আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, এটা ডিসকাউন্ট আসছে আপনার 32,000 টাকা। 32,000 টাকায় কিন্তু এই অসাধারণ ফ্রিজটা আপনারা কিনতে পারতেছেন। আচ্ছা, এরপর আমাদের কি দেখাবো? উপরে নরমাল, নিচে ডিপের মধ্যে, এটা একটা মডেল নতুন আসছে, এই দেখেন এটা কিন্তু উপরে নরমাল হবে আর নিচে হবে কিন্তু যেটা নরমাল হয়, এই ফ্রিজগুলো কিন্তু নরমালটা খুব সুন্দর থাকে, দেখেন নরমালটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, চারটা ডয়ার, মোটামুটি বড় বড় চারটা ডয়ার থাকবে, কিন্তু উপরে আইস ট্রেও আছে, এখানে কিন্তু একটা আইস ট্রে দেওয়া থাকবে, এই যে আইস ট্রে হবে এটা। আর এইটার এই যে একটু হাতলটা দেখে, এখানে দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা আছে এখানে। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন? কোম্পানি প্রাইসটা হচ্ছে 39,790 টাকা। আচ্ছা, এটা আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি অনলি 31,800 টাকা। 31,800 টাকায় কিন্তু এই ফ্রিজটা আপনারা কিনতে পারবেন। আচ্ছা, এরপর আমাদের কি দেখাবেন? 50-50 এবং একটু বড় মনে দেখাবো এটা। ওকে, ইনভার্টার টেকনোলজি, এটাও কিন্তু ইনভার্টার টেকনোলজি হবে, এটার মধ্যে কয়েকটা কালার अवेलेबल আছে। এটা 100% কপার, এটা হচ্ছে 341 লিটার, 341 লিটার এটা ফ্রিজ, উপরে ডিপ হবে এবং এটা ডিপের মধ্যে অনেকগুলো ট্রে হবে। এই দেখেন এটা কিন্তু উপরে ডিপ হবে এবং এটা নিচে এবং হবে নরমাল, নিচে কিন্তু এটা নরমাল হবে, দেখেন। আর এই যে আপনার ট্রেগুলো দেখেন অসাধারণ কিন্তু এখানে দেওয়া আছে। তো এইটার প্রাইসটা কত রাখতেছেন? এটা কোম্পানি প্রাইসটা হচ্ছে 45,990 টাকা। আচ্ছা, আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি, এটা 36,800 টাকা। 36,800 টাকায় কিন্তু এই ফ্রিজটা আপনারা কিনতে পারবেন। দেখাবো আপনি যে ফ্রিজটা নিছেন আপনার বাসার জন্য। আচ্ছা, আচ্ছা, এটা নতুন মডেল, নতুন কালার নিয়ে আসছে, নতুন কালার দেখেন, এটা এটা মডেল হচ্ছে 3D7 347 লিটার এটা। আচ্ছা, এটা উপরে ডিপ হবে এবং উপরে ডিপের মধ্যে লাইট, এটা কিন্তু আসলে ছিল না, এখন কিন্তু আসছে, আপনি নিতে পারেন। এর নিচে দিকে নরমাল হবে, এটা অলটনের সবথেকে বড় ফ্রিজ, সবথেকে বড় ফ্রিজ, এটা কিন্তু আমি নিয়ে গেছি অলটনের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ, এবং এটা সার্ভিস কিন্তু অনেক ভালো, যেহেতু আমি নিজেই ইউজ করতেছি। আর এটা কিন্তু কালার আসলে এটা এই কালারটাও কিন্তু অনেক সুন্দর আছে, কালার अवेलेबल হবে, আপনারা যে কোনো কালার কিন্তু ভাইদের কাছে নিতে পারবেন, সব রকমের কালার কিন্তু আছে। তো এটার প্রাইসটা কত? এটা কোম্পানি প্রাইসটা হচ্ছে 46,990 টাকা। আচ্ছা, আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি 37,600 টাকা। 37,600 টাকায় কিন্তু এই ফ্রিজটা আপনারা কিনতে পারবেন। তো ভিউয়ার্স, এরপরে কিন্তু আমরা চলে আসলাম জিএসপি ইলেকট্রনিক্সের তৃতীয় তলায়। আর এইখানে কিছু ডিপ ফ্রিজের কালেকশন আছে এবং নন ফ্রস্টের কালেকশন আছে। তো ভাই এরপর আমাদের কোনটা দেখাবো? নন ফ্রস্টের মধ্যে এটা সবথেকে বড়, আচ্ছা, এটা হচ্ছে 585 লিটার, মানে একটা ডাবল ডোরের মতো সমান আর কি। এই ফ্রিজটা যদি মার্কেটে ছিল না, এই জিপটা কিন্তু অনেক বড়, যে নন ফ্রস্টের জিপ বড় আছে, এটা কিন্তু নন ফ্রস্টের সবচেয়ে বড় ডিপ ভাই, এটা গভীরতা কিন্তু অনেক, অনেক কিছু কিন্তু এখানে রাখা যাবে। নরমালটা খুব বড়, নরমালটা ভাই মানে বিগ সাইজে দেখেন, এত বড় একটা নরমাল, মানে সব কিছু এখানে রাখতে পারবেন। এটা কিন্তু মার্কেটে अवेलेबल ছিল না, এটা মডেল হচ্ছে 5X5 আর XXX মডেল আর কি এটা। আচ্ছা, এটার কোম্পানি প্রাইসটা হচ্ছে 63,990 টাকা। আমরা 20% দিয়ে রাখতেছি অনলি 51,200 টাকা। 51,200 টাকা, তাহলে কত টাকা ডিসকাউন্ট হলো ভাই একটা ফ্রিজে? মোটামুটি ডিসকাউন্ট হয়ে গেছে আপনার 13,000 টাকা ডিসকাউন্ট হয়ে গেছে। 13,000 টাকা ডিসকাউন্ট থাকবে এই ফ্রিজে, দেখেন 13,000 টাকা কিন্তু ডিসকাউন্ট থাকবে একটা ফ্রিজেই। আচ্ছা, এরপর আমাদের কি দেখেন? ছোট ডিপের মধ্যে, ছোট ডিপ ফ্রিজ আর কি। এই যে দেখেন নতুন কালার কিন্তু এটা, এটা নতুন একটা কালার আছে, অরেঞ্জ কালার আর কি। এটা অরেঞ্জ কালার একটা ফ্রিজ মধ্যে ডিপ ফ্রিজ হবে, এটা ডিপটা খুব সুন্দর। এটা এই দেখেন ভেতরে দেখেন আপনারা, এবং এইখানে কিন্তু এই সব ইনফরমেশন কিন্তু দেওয়া আছে। এটা কত লিটার হবে? এটা 125 লিটার। এটা এমআরপিটা হচ্ছে 25,990 টাকা। এটা 20% ডিসকাউন্ট দিলে অনলি 20,800 টাকা। 20,800 টাকা কিন্তু ডিপ ফ্রিজ আর নরমাল ফ্রিজগুলোর মধ্যে কিন্তু গ্যারান্টি সেম বছর কম্প্রেসার, 4 বছর, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আচ্ছা, এরপর আমাদের কি দেখাবেন? দেখাবো একটু মোটামুটি একটু বড় মধ্যে যে ডিপ ফ্রিজ, এটা হচ্ছে 205 লিটার। এটা 205 লিটার একটা ফ্রিজ, ডিপ ফ্রিজ হবে, এখানে এলইডি লাইট দেওয়া আছে। আর স্পেসটা দেখেন অনেকটার মধ্যে কয়েকটা কালার अवेलेबल আছে এটা। আচ্ছা, দেখেন কালার কিন্তু अवेलेबल আছে, আপনি যে কোনো কালার নিতে পারবেন। এটা হচ্ছে 32,790 টাকা।
ওকে, এটা আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি অনলি 26,200 টাকা অনলি। 26,200 টাকায় কিন্তু আপনার এই ফ্রিজটা কিনতে পারবেন। এবং আমাদের ওয়ালটনের কোনো ফ্রিজে কিন্তু ভোল্টেজ স্টেবিলাইজার ইউজ করতে হয় না, প্রত্যেকটা ফ্রিজের সাথে ভোল্টেজ স্টেবিলাইজার দেওয়া আছে, আলাদাভাবে ভোল্টেজ স্টেবিলাইজার আলাদা করে কিন্তু কিনতে হচ্ছে না আপনাকে, বিল্ট ইন কিন্তু দেওয়া আছে। এরপর দেখাবো 255 লিটারের মধ্যে একটু বড়, 255 লিটার কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে। এটা ডিপটা খুব বড়, দেখেন স্পেসটা কিন্তু অনেক সিস্টেম করা আছে। এটা এখানে এলইডি লাইট দেওয়া আছে, স্পেসটা দেখেন অনেক বড় কিন্তু স্পেস হবে। এটার প্রাইসটা কত রাখতেছেন? এটা কোম্পানি প্রাইসটা হচ্ছে 39,990 টাকা। এটা আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি 32,000 টাকা অনলি। 32,000 টাকা। আচ্ছা দেখেন মাত্র 32,000 টাকায় কিন্তু এই ফ্রিজটা আপনার কিনতে হবে। এটা কিন্তু অল্টারনেট ডিপ ফ্রিজ হবে। আচ্ছা এরপরে ভাই দেখাবো এটা অল্টন সবথেকে বড় ডিপ ফ্রিজ, ডাবল পার্ট। এটা কিন্তু ডাবল পার্ট, এটার মধ্যে কয়েকটা কালার अवेलेबल আছে। ওকে, এটা চাইলে উনি এক পার্টেও ইউজ করতে পারবে, চাইলে দুই পার্টেও দুই পার্টে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে 300 লিটার কি অল্টন সবথেকে একটা ফ্রিজ, অল্টনের সবথেকে বড় ডিপ ফ্রিজ কিন্তু এটা। এবং এটা কোম্পানি প্রাইসটা হচ্ছে 41,190 টাকা। এটা আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি 33,000 টাকা অনলি। 33,000 টাকা। দেখেন মাত্র 33,000 টাকায় কিন্তু এই ফ্রিজটা আপনারা কিনতে পারবেন। ভাই এরপরে আমাদের কি কালেকশন দেখেন? দেখাবো অল্টনের সবথেকে ছোট একটা সাইজ, এটা ফার্মেসি বা পার্সোনাল ইউজ করার জন্য। এটা 101 লিটার, এটা আর কি 101 লিটার। এটা এই উপর পার্টটাকে ডিপ হিসেবে ইউজ করতে পারবে, এটা ডিপ হিসেবে ইউজ করা এবং নিচেরটাকে নরমাল হিসেবে ইউজ করতে পারবে। এখানে পকেট সিস্টেম আছে, এখানে বোতল রাখতে পারবে আর কি এখানে। ওকে, তো এটার মধ্যে একটা কালার अवेलेबल আছে। আচ্ছা এটার প্রাইসটা কত রাখতেছেন? এটা ভাই ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা অনলি 14,000 টাকা, অনলি 14,000 টাকা অনলি। মাত্র 14,000 টাকা কিন্তু ফ্রিজটা কিনতে পারবেন। দেখেন এবং এটাও গ্যারান্টি ডিসেম 12 বছর কম্প্রেসার, পার্টসের গ্যারান্টি 4 বছর, এবং আপনার 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এটা। আচ্ছা দেখেন 14,000 টাকার ফ্রিজে কিন্তু সব ধরনের ফ্যাসিলিটি থাকবে। আমার কাছে ওয়ালটনের প্রত্যেকটা মডেলের ফ্রিজ अवेलेबल আছে, যা আমি আসলে ভিডিওটা বড় হয়ে যাবে দেখে প্রত্যেকটা মডেল দেখাতে পারিনি। এটা নিচতলা থেকে তিনতলা পর্যন্ত আমার ডিসপ্লে, যারা উপরে ডিপ নিচে নরমাল বা নিচে ডিপ উপরে নরমাল যাচ্ছে, আমাদের যে ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে আমাদেরকে কন্ট্যাক্ট করলে আমরা এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে আমরা সবগুলো মডেল বা যে মডেল দেখতে চাচ্ছেন আমরা দেখাতে পারবো ইনশাল্লাহ। আর ওয়ালটনের সার্ভিস নিয়ে টেনশনের কিছু নেই, বাংলাদেশে যেখানে আপনি থাকেন আপনার ঘরে হোম সার্ভিস চলে যাবে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে। তো ভাই যারা মতো সরাসরি আপনার শপে আসতে যাচ্ছে সেক্ষেত্রে ভাই অ্যাড্রেসটা রাখবো। শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনার সায়দাবাদ ধলপুর রোডের ঠিক ঢালে, ধলপুর ঢালটা শেষ হলে আমার দোকানটা, দোকানের জিএসপি ইলেকট্রনিক্স নাসির টাওয়ার। আচ্ছা ভিউয়ার্স, জিএসপি ইলেকট্রনিক্স এর নাম্বার কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, আপনি কন্ট্যাক্ট করতে পারেন। তো ভিউয়ার্স কথা বলাচ্ছেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।